আমাদের এখানে মানে আমি যেখানে থাকি সিডনিতে এখন 7:45 বাজে, সন্ধ্যে 7:45। বাইরেটা দেখতেই পাচ্ছেন, চারদিকে আলোয় ঝলমল করছে আর কি। আর ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। দেখুন, আপনারা ফ্লোরটা দেখলে বুঝতে পারবেন, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আমি দৌড়ে জাস্ট ব্যালকানিতে এলাম, জাস্ট এই মুহূর্তটাকে আমি যাতে আমি ক্যামেরাবন্দি করতে পারি, মুহূর্তটা যাতে ভিডিও করতে পারি। এত সুন্দর, এমনিতেই আমি বৃষ্টি বিলাসী, বৃষ্টি আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগে। বাইরেটা দেখাচ্ছি, এবার সামনে দেখা যাচ্ছে ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি, সামনে একদম সামনের বিল্ডিংটা দেখুন। ঠিক আর নিচে আমি থাকি প্যারামারটায়, সিডনিতে। আমাদের নিচেই মেন রোড, মেট্রো স্টেশন সব পাশে। এই যে আমার ব্যালকনি থেকে নিচটা এরকম দেখা যায়। আমি ভাবছিলাম যে অনেক দিন আমি ব্লগ কিছু ভিডিও পোস্ট করতে পারি না, বিকজ আমার বিজি শিডিউল। এখন আমি চাকরি করি, রেগুলার আমার অফিস থেকে এসার সময় পাই না, একদম আর্লি মর্নিং বেরিয়ে যেতে হয়। সো ভাবলাম একটা, আর এই এত সুন্দর মুহূর্ত, এটা আমি একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার ক্যামেরার লেন্স ঝাপসা হয়ে গেছে, কারণ কি আমার মোবাইলের মধ্যে বৃষ্টির ছাট আসছে। ওকে, তাহলে আজকে এইটুকুনি, পরে আবার দেখা হবে।